পুণ্য চাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত কর্ণ নামচার অধিরথ সুত পুত্র রাধা গর্ভজাত সেই আমি কহ বরে তুমি কে গো মাত। বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয় আজ। কহ মোরে, জন্ম মোর বাধা আছে কি রহস্য ডরে তোমার সাথে হে অপরিচিতা? ধৈর্য ধর ওরে বৎস, ক্ষণকাল দেব দিবাকর যা কস্তা চলে সন্ধ্যার তিমির আশুক নিবিড় হয়ে কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি? অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গুনি দেশ করিও না বৎস। প্রণমী তোমারে আরছি, রাজ মাতা তুমি, কেন হিতা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি। পুত্র, ভিক্ষা আছে বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। এসেছি তোমারে নিতে। কোথা লবে মোরে? তৃষিত পক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান? সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মাঠে প্রবেশ করি বসে তা? পুত্র মোর ওরে, বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে, সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সব হে দেবী তোমার বাণী, কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাজে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়। তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাব মাতু, চলে যাব, কিছু শুধাবো না, না করি সংশয়, কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধভেরি জয়শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীরখ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো। ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধবারে পাণ্ডুর বালুকা তটে, হোতা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোতা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আর বার, আমি তব পুত্র। পুত্র মোর পুত্র, কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে? কুলশীল মানহীন মাতৃ নেত্রীহীন অন্ধ হয়ে অজ্ঞাত বিস্ময়ে কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞাশ্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে? তাই শিশুকাল হতে তানিচে দোহারে নিগুড়ো অদৃশ্য পাশ হিংসার আকারে ধুন্নিবার আকর্ষণে মাথু নিরুত্তর। হে বৎসব, ভর্ৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিই, কে হৃদয় মম শত খণ্ড করি। আমি ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা, যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস, সেই মুখে ক্ষমা কর কুমাতায়, সেই ক্ষমা বুকে ভর্ৎসনার চেয়ে তেজের জালু ফনল পাপদগ্ধ করে মোর কুরুখ নির্মল। মাতু দেহ
পদধূলি, দেহ পদধূলি, লহ অশ্রুমোর। তোরে লববক্ষ তুলি শেষুক আশায় পুত্র, আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান, দূর করি দিয়া বৎস সর্ব অপমান, এসো চলি যেথা আছে পঞ্চভ্রাতা। মাতু, সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব, পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারি। রাজা আপনার বাহুবলে করি লহহে বৎস উদ্ধার, ধুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম্য পুরোহিত গাহিবেন বেদমন্ত্র। সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাস, তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরাইয়া দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল, এক মুহূর্তে মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, হাত যদি রাজজননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে থাই যদি রাজ সিংহাসনে, তবে ধিক মোরে। বীর তুমি পুত্র মোর, ধন্য তুমি, হায় ধর্ম, একই সুকঠোর দণ্ড তব। মাতু, করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে, প্রত্যক্ষ করিন পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। যে পক্ষের পরাজয়, যে পক্ষ ত্যাজিতে মোড়ে করুণা আহ্বান, জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের তলে। জন্মরাত্রে ফেলে গেছ মোড়ে ধরাতলে, নামহীন গৃহহীন, আজিও তেমনি আমারে নির্মম চিত্রে ত্যাগ ত্যাগ জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয়লোভে যশোলোভে রাজ্যলোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হয়।